এটি হচ্ছে কম্পিউটারের কেসিংয়ের পাওয়ার সাপ্লাই। কেসিংয়ের ভিতরে এটি লাগানো থাকে। এই পাওয়ার সাপ্লাইটি মূলত কম্পিউটারের সিপিইউর ভেতরে যেসব যন্ত্রাংশ থাকে সেগুলোকে পাওয়ার সাপ্লাই করে থাকে। কেসিংয়ের ভেতরে যে পাওয়ার সাপ্লাইটি থাকে সেটি সাধারণত 400 ওয়াটের হয়, তবে যারা এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড ইউজ করেন তারা আরেকটু বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করেন। যেমন এই পাওয়ার সাপ্লাইটি 500 ওয়াটের। পাওয়ার সাপ্লাইয়ের এটি হচ্ছে SATA কানেক্টর। হার্ড ডিস্ক, ডিভিডি ড্রাইভ, ডিভিডি রম ড্রাইভ, রাইটার, SATA পাওয়ার কানেক্টর দিয়ে কানেক্ট করা হয়। এই কানেক্টরটি হচ্ছে মাদারবোর্ডের জন্য। এই কানেক্টরটি মাদারবোর্ডে লাগানো হয়, 24 পিনের কানেক্টর এটি। মাদারবোর্ডে আরও একটি পাওয়ার কানেক্টর লাগাতে হয়, সেটি 4 পিনের। এটি হচ্ছে 4 পিনের সেই মাদারবোর্ডের কানেক্টর। এই কানেক্টরটি হচ্ছে আইডিই হার্ড ডিস্ক অথবা আইডিই ডিভিডি ড্রাইভের পাওয়ার কানেক্টর। বর্তমানে আইডিই ড্রাইভ বা আইডিই হার্ড ড্রাইভ তেমন একটা ইউজ হয় না। তো এই হচ্ছে পাওয়ার সাপ্লাই। এবার আমরা মাদারবোর্ড কিভাবে কেসিংয়ে বসাতে হয় সেটি দেখব।